খাতা কলম নিয়ে পড়ালেখায় ব্যস্ত ছিল আমার এই ছোট্ট বিল্লোটা। তখন আমি আমার বিল্লোকে বলি, তুমি পড়ালেখা নিয়ে এত কেন ব্যস্ত হয়ে গিয়েছো? তখন সে আমাকে বলে তার নাকি কিছুদিন পরেই পরীক্ষা। তখনই আমি তাকে বলি, তুমি কোন ক্লাসে পড়ো সেই নামটা খাতায় লিখতে। কিন্তু সে সেই নামটা খাতায় লিখতে পারছিল না। তখনই আমি তাকে একটা ছোট্ট শাস্তি দেই এবং তখনই আমি তাকে অনেক রাগারাগি করি যে তুমি কোন ক্লাসে পড়ো সেইটাই খাতায় লিখতে পারো না, তাহলে তুমি পরীক্ষা দিবে কিভাবে? এই কথা শুনে বিড়ালটা রেগে বেগে খাতায় এমন কিছু লিখে বসলো যেটা দেখলে তোমরাও চমকে যাবে। কিন্তু তার আগে ছোট্ট এই অবলা বোবা প্রাণীর জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবে তুমি এই ছোট্ট প্রাণীকে একদমই ভালোবাসো না। যাই হোক, সবশেষে আমার বিল্লো খাতায় কিছুই লিখতে পারে না। বন্ধুরা, তুমি কোন ক্লাসে পড়ো অবশ্যই কমেন্টে লিখে যাওয়া।